मेरा नाम फरजीना अख्तर लश्कर है, मैं क्लास 9 में पढ़ती हूँ और हमारा ग्रुप का नाम है सनफ्लावर हाउस। क्या अप्रोच में आता है? ये हम लोग ने इंडिपेंडेंस डे के ऊपर है, हम लोग ने ये एग्जीबिशन मतलब एग्जीबिशन को क्रिएट किया है। क्या-क्या बनाया? हम लोग का थीम है आवर हेरिटेज। आवर हेरिटेज के अंदर हम लोग ने काम किया है, जैसे हम लोग में है आवर हेरिटेज के अंदर है रेड फोर्ट, कुतुब मीनार, ताजमहल, इंडिया गेट, इसके अंदर ही हम लोग ने काम किया है। और हम लोग को मतलब आवर हेरिटेज के अंदर काम करके हम लोग को बहुत कुछ सीखने को मिला कि हम लोग ने बहुत कुछ जाना है आवर हेरिटेज के में क्या क्या होता है। हम लोग ने आवर हेरिटेज के बारे में बहुत कुछ जाना भी। आपके ग्रुप में कितने स्टूडेंट हैं? हम लोग के ग्रुप में 45। ग्रुप बनाया? हाँ, हम लोग ने स्टूडेंट को दे दिया, स्टूडेंट ने बना के लाया। और मैं अपने प्रिंसिपल मैम, टीचर्स को, सबको बहुत दिल से शुक्रिया अदा करना चाहती हूँ कि उनके बिना ये प्रोग्राम नामुमकिन था। उन लोग ने हम लोग को इतना हेल्प किया है, इसलिए हम लोग इतना आगे बढ़ पा रहे हैं। थैंक यू। इतना अच्छा अच्छा काम किया आप लोगों ने, कैसा लग रहा है? बहुत अच्छा लग रहा है। हम लोग ने इस स्कूल में आके बहुत कुछ जाना है कि कैसे क्या करते हैं, मतलब हम लोग को स्कूल में सब कुछ ही होता है, मतलब बहुत एक्टिविटी होता है और हम लोग बहुत इंजॉय भी करते हैं स्कूल में रह के। और ये तो हम लोग को प्रिंसिपल मैम नहीं होते तो ये नामुमकिन था हम लोग के लिए ये होना। हमारा नाम देवश्री दास, क्लास 4। हमारे स्कूल नाम रॉयल कॉन्वेंट स्कूल। वर्किंग मॉडल सोलर इक्लिप्स, आर्ट मून सन। যখন আর্ট সানে মিডিলে মুনটা আসবে তখন আর্টের উপরে সানলাইট পড়বে না, মুনের ছায়াটা পড়বে, তারপরে আমাদের সোলার ইক্লিপস হবে। গুড আফটারনুন স্যার, মাই নেম ইজ রাজকুদিন বরবৈয়া, আই এম ফ্রম ক্লাস 9 অ্যান্ড ফ্রম সানফ্লাওয়ার হাউস। आज का एग्जीबिशन मतलब हम इंडिपेंडेंस डे के लिए एग्जीबिशन कर रहे हैं। ये साइंस हम लोग ने प्रैक्टिकल ग्राउंड में तैयार किया है, बना के सीखा है और तैयार किया है। इस साइंस मॉडल से हम लोग को फ्यूचर में काम आ सकता है, जैसे कि हम लोग इंजीनियरिंग या टेक्निकल लाइन में पढ़ते तो हम लोग को ये काम आ सकता है साइंस मॉडल। अन्मिशा बोश, वर्किंग मॉडल ऑफ हाइड्रोलिक पावर प्रेस। এটা জিনিসকে ভাঙে। ফ্লুইড প্রেসারের সাহায্যে এটা হয়। আমার নাম হলো শ্রদ্ধা ধর। চন্দ্রযান স্পেসশিপ। হ্যাঁ, নিজে বানিয়েছি। এটা যেহেতু আমাদের নিউ চন্দ্রযান স্পেসশিপ আমাদের মানে লঞ্চ হয়েছে, তার জন্য ওটা থেকে আমরা একটা মানে ছোট মডেল বানানোর চেষ্টা করেছি। আর এটা একটা টাইমার আছে এখানে পিছনে, আমরা একটা ওয়াশিং মেশিনের একটা পার্ট বসিয়েছি যেটার দ্বারা মানে এটা ফ্লো হয়। আর এটা অনেকে মডিউলার কিচেনের যে ড্রয়ারের যে স্ট্যান্ডটা থাকে ওটা দিয়ে আমরা এটাকে চালানোর চেষ্টা করেছি। এটা হাফ ওয়ান উইক হয়ে গেছে। আমার নাম শ্রুতি ধর, আমি ক্লাস 12-এ পড়ি। আর আমার হাউসের নাম সানফ্লাওয়ার হাউস, আর আমার স্কুলের নাম রয়্যাল কনভেন্ট স্কুল, এইচএস স্কুল। আর আমি লন্ডন ব্রিজ বানিয়েছি। এটা ওয়ার্কটা করে ওয়াটার প্রেশারে, ইট ওয়ার্কস ওয়াটার প্রেশার। লন্ডন ব্রিজ। অমন চক্রবর্তী, রয়্যাল কনভেন্ট স্কুল। হ্যাঁ, 10th। হিউম্যান আই মডেল কা ফাংশন ইয়ে কি জব হাম ইসমে লাইট দেতে হ্যায় তো লাইট ইসকে থ্রু। হ্যাঁ, ইয়ে জো লাইট জলায়া, জো ইয়ে লাইট ইয়ে কর্নিয়া কে অন্দর সে ইধার রিফ্লেক্ট হো রহা হ্যায়। ये है व्हाइट कलर का जो ये है प्रोटेक्टर, ये है कॉर्निया, इसके अंदर से रिफ्लेक्ट हो रहा है। और जो ह्यूमन आई का आइरिश होता है वो उसको मतलब प्यूपिल को एडजस्ट करता है ज़्यादा लाइट और कम लाइट अंदर एब्जॉर्ब करने में, और वही एडजस्टन में हम लोग जो देखते हैं वर्ल्ड वो इमेज क्रिएट होता है हमारे दिमाग में ये सब देख के।
Thank you.
কি বলবেন আজকে এই এত সুন্দর আয়োজন খুব ভালো লাগছে আর এত ছোট ছোট বাচ্চাদের দিয়ে টিচাররা যে এত সুন্দর ব্যবস্থা করেছে তা সত্যি প্রশংসনীয় কারণ এতগুলো ছোট ছোট বাচ্চাদের দিয়ে এত জিনিস করানো এটা চারটিখানি কথা নয় এরা সমস্ত টিচাররা এখানে সিনসিয়ার সিরিয়াস এবং তারা শিল্পমনস্ক বিজ্ঞান মনস্ক দুটোই দুটো না হলে ওদের নিজস্ব যদি এই বোধ না থাকে তাহলে ওরা এত সুন্দর পড়াতে পারত না তাই ওদের এই প্রচেষ্টাকে ধন্যবাদ না দিয়ে পারা যায় না আর বাচ্চারাও যে এত উৎসাহ সহকারে করছে ওরা নিশ্চয়ই বাচ্চাদেরকেও উৎসাহ দিচ্ছেন তা আমরাও উৎসাহ দিই যাতে স্কুলটা উত্তরোত্তর শ্রীবৃদ্ধি করুক এবং এই যে আর্ট ক্রাফটস বা বিজ্ঞানভিত্তিক যে ওরা এক্সিবিশন আজকে করেছে সেটা যেন রাজ্যিক স্তরে বা ন্যাশনাল স্তরে উন্নীত হতে পারে তার জন্যে যাতে এগিয়ে যেতে পারে তার চেষ্টা শিক্ষকরা নিশ্চয়ই করবেন আর আমাদেরও যদি কোনো সাহায্য লাগে আমরা নিশ্চয়ই তাদের সাহায্য করব ধন্যবাদ লাস্ট 5 বছর হয়ে যাবে অলমোস্ট এটার সঙ্গে আমি জড়িত অ্যান্ড আই ফাইন্ড দ্যাট দে আর ভেরি সিনসিয়ার এবং প্রতিবারই আমি এই বিশেষ করে এই সময় আমাকে জানি না ম্যাডাম কেন আমাকে ডাকে না আমি জানি না মোস্ট প্রবলি সি লাইক সি নোজ দ্যাট আই লাইক দিস থিংস কি বলবেন আজকের এই মানে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক খুব ভালো লাগছে আমার ওয়েবসাইটটা আমি অবশ্য দেখিনি এখনও আই উইল সি অ্যান্ড ইট উইল বি বেটার সাইড অন দ্যাট সাইড অলসো তবে খুব সুন্দর অ্যান্ড ভেরি আর্টিস্টিক এবং মানে কি বলতে হবে কনস্ট্রাকটিভ অ্যাকচুয়ালি কি হয়েছে এটা তো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের মতো এমনি ছবিতে দেওয়া আর এইভাবে আর্টিস্টিক ওয়েতে দেওয়াটা ডিফারেন্ট এবং ওরা নিজের থেকে রক্ত হচ্ছে এই কাজের উপর কাজটা নিয়ে সুতরাং আই হোপ দিস উইল বি এফেক্টিভ ফর দ্যাম অলসো এবং এই চিন্তাধারাটা খুব ভালো হবে আই অ্যাপ্রিসিয়েট দিস সর্ট অফ থিংস অ্যান্ড আই থ্যাংক দ্য অর্গানাইজার্স সেটাই উপর স্তরে বা জেলা বা রাজ্য স্তরে পৌঁছে দেওয়ার মতো কোনো প্রয়াস থাকবে কি আপনাদের আমার তো মনে হয় আমার সঙ্গে যদি এইভাবে ইন্সপেক্টর স্কুলসের সঙ্গে আলাপ হয়নি আমি বলবো ইন্সপেক্টর স্কুলসকে যে আমার সঙ্গে ব্যক্তিগত পরিচয় আছে তো এই ধরনের জিনিস যাতে ওনারা হাইলাইট করে তোলেন বিভিন্ন স্কুলে এবং সেটার উপর একটা যদি কম্পিটিশন রাখা যায় আরও এনকারেজ আই হোপ দ্যাট উইল বি ঠিক আছে রয়্যাল কনভেন্ট স্কুল তো আমরা এবার কথা বলবো শিলচর তারাপুরের রয়্যাল কনভেন্ট স্কুলের অধ্যক্ষা পাপিয়া ধরের সঙ্গে আজকে যে এখানে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেটা কেন করা হয়েছে এটার উদ্দেশ্য কী কারা কারা পার্টিসিপেট করেছে এবং কী কী আইটেম এখানে রয়েছে এবং এটার মাধ্যমে কী বার্তা দিতে চাইছেন আপনারা অ্যাকচুয়ালি আমাদের প্রত্যেক বছরই আমাদের যখন এক্সিবিশন হয় আমরা প্রত্যেক বছরই চাই যে মানে এক্সট্রা কিছু করার তো এই বছর আমাদের প্রত্যেক বছরই আমাদের হাউস থাকে স্কুলের মধ্যে তো এই বছর আমাদের তিনটে হাউস আছে ব্লুবেল সানফ্লাওয়ার অর্কিড তো প্রত্যেকটা হাউসের আর্ট অ্যান্ড ক্রাফটের দিকে থিম আছে আর সায়েন্সের এক্সিবিশনের ওটার কোনো থিম নেই ওটা স্টুডেন্টরা আমরা কভারেজ করে দিই স্টুডেন্টকে দেখিয়ে দিই ওটার উপরে ওরা পার্ট করে একটা না একটা একটা না একটা কিছু ওদের ক্যালিভার ইয়ে করি তো ওই ক্যালিভার আমরা আমাদের মেইন উদ্দেশ্য হলো ওদের ক্যালিভারটাকে সামনে আনা আমার ব্যক্তিগত আমি যদি বলি আমার ব্যক্তিগত আমার যেটা চিন্তাধারা সেটা আমার মনে হয় শুধু আমরা যদি পড়াশুনো করি ওটাতে বাচ্চা কতটুকু ডেভেলপ করবে সেটা আমি জানি না কিন্তু ক্যালিভার এমন একটা জিনিস যেটা হলো কি প্র্যাকটিক্যাল থিম যদি আমাদের না থাকে তাহলে ক্যালিভার বাইরে আসে না তো ওই প্র্যাকটিক্যাল জিনিসটা আমরা মানে তুলে ধরার জন্য এবং ওটার মাধ্যমে বাচ্চাদের ক্যালিভার সামনে আনার জন্য আমাদের এই প্রোগ্রামটা করা এবং প্রত্যেক বছরই আমরা এই প্রোগ্রামটা একবারই করি 15th আগস্টের আগে এখানে কী কী তুলে ধরা হয়েছে যেখানে এখানে আজকে যেরকম আমাদের এই যে এই হাউসটা হলো ব্লুবেল হাউস তো ব্লুবেল হাউসের হলো গিয়ে ওদের মাইথোলজির উপরে ওরা এই থিমটা কন্ডাক্ট করেছে তো ওইটার উপরে কৃষ্ণের যা যা আছে ছোট্ট মানে অল্প স্বল্প করে আমরা যতটুকু পেরেছি বাচ্চারা যা পেরেছে ওই অল্প স্বল্প করে ওইটার মধ্যে কভারেজ করার ইয়ে করেছে আর বাকি থাকলো আপনার সানফ্লাওয়ার সানফ্লাওয়ারের হলো গিয়ে হেরিটেজের উপরে ইন্ডিয়ান হেরিটেজ আর অর্কিডের হলো গিয়ে আপনার ইয়ে নর্থ ইস্টের উপরে তো এটা হলো আমাদের তিনটে আর্ট অ্যান্ড ক্রাফটের থিম বিজ্ঞান বিষয়ে কোনো কিছু রয়েছে হ্যাঁ বিজ্ঞান বিষয়ের আছে যেরকম আমরা এই বছর চন্দ্রযান দেখিয়েছি
ওটা বাচ্চাদেরকে পুরো এক্সপ্লেইন করে দিয়েছি ওটা কীভাবে হয়েছে, কেন হয়েছে, কেন এটা এটার থেকে আমাদের মানে কীরকম আমাদের বেনিফিট হয়েছিল, ওগুলো সব ওদেরকে আমরা ইয়ে করেছি। তো ওইটা হিসাবে আমরা এই মডেলটাকে তুলে ধরেছি। এই যে ছাত্রছাত্রীরা এই যে তুলে ধরেছে, তাদের যে ট্যালেন্ট সেটা আরও উচ্চস্তরে নিয়ে যাওয়ার জন্য জেলাভিত্তিক বা রাজ্য পর্যায়ে কোনো প্রতিযোগিতা অংশগ্রহণ করছে বা করার সুযোগ রয়েছে কি? আমরা চাইছি অ্যাকচুয়ালি কী হচ্ছে, আমাদের একটা ট্রাস্টও আছে যেটা হলো কি সিদ্ধানন্দে যে এডুকেশন ট্রাস্ট। তো আমরা বেসিক্যালি ওই স্কোপটুকু পাচ্ছি না যে আমরা এটা বাইরে ইয়ে প্রডিউস করবো বা অন্য বাচ্চাদেরকে এটার মধ্যে ট্যালেন্ট ইয়ে করবো। তো আমরা আগামীতে আমরা চেষ্টা করবো যে এই সায়েন্স এক্সিবিশন বা আর্ট অ্যান্ড ক্রাফট এক্সিবিশন আমরা বাইরে সব স্কুলের বাচ্চারা বা ইয়ে আছে ওগুলো সবাইকে আমরা এটাকে এটাতে ইনভলভ করবো। তার আগে একটা অবশ্য আমরা 2019 আমরা একটা প্রোগ্রাম করেছিলাম সিদ্ধানন্দে যে এডুকেশন ট্রাস্ট থেকে, সেটা হলো গিয়ে আর্টের উপরে। হ্যাঁ, ওটা পুরো ডিস্ট্রিক্টের মধ্যে হয়েছিল, তারপর থেকে লকডাউন হয়ে গেছে আর তারপর আমরা আর কন্ট্যাক্ট করতে পারি। এই যে ছেলেমেয়েদের যে প্রতিভা, এই যে প্রতিভার যেটা বিকাশ বা অনেকে দেখতে পাচ্ছে না আজকে সেটা দেখতে পাচ্ছে, এই বিষয়টা অভিভাবক মহলের কাছে কী বার্তা পৌঁছাবে? যারা এখনও অনেক ছেলেমেয়ে আছে যারা সেই সুযোগ পাচ্ছে না, আমরা অ্যাকচুয়ালি অভিভাবকদের কাছে এটাই আমার অনুরোধ থাকবে। আমি অনেক কয়েকজনের ইয়ের থেকেই শুনেছি যে মানে কেউ কেউ বলছে দিস ইজ আ ওয়েস্ট অফ টাইম, আমি এত ঘুরিয়ে পেছিয়ে বলতে পারি না, যা বলবো স্ট্রেট ফরওয়ার্ড। আমি জানি না এটা খারাপ খারাপ দিকে কেউ নেবে না ভালো দিকে নেবে আমি বলতে পারি না, কিন্তু আমার ব্যক্তিগত হলো আমি গার্জিয়ানকে ওইটাই বলবো যে ইটস নট এ ওয়েস্ট অফ টাইম। হ্যাঁ, এটার থেকে অনেক কিছু বাচ্চারা অনেক কিছু শিখতে পাবে সামনে। হ্যাঁ, উৎসাহ পাবে সামনে কোন বাচ্চা কোন সাইডে যাবে কেউ বলতে পারে না। তো আমরা স্কুলের ইয়ে থেকে আমরা ওইটাই চাই যে বাচ্চাদের ক্যালিবার যেটা আছে সেটা সামনে আনা, যাতে ওদের ফিউচারের জন্য এটা বেনিফিট হয়। কতটা আইটেম রয়েছে সেটা? আইটেম তো আর্ট অ্যান্ড ক্রাফটে যে আইটেম আছে সেটা আমার মনে হয় 13-14 হবে আইটেম আছে, আর আর সায়েন্সে যেটা আছে এটাও এরকম হবে, এটাও 13-14 হবে। যে উদ্দেশ্য নিয়ে আপনারা, এটা শুধু একটা হাউজেরই, বাকি অন্যান্য যে হাউস আছে ওটাতেও তো অনেক আছে, কিন্তু একটার সঙ্গে আরেকটা কিছুর মিল নেই। এই হাউসে এই যে প্রোডাক্টটা আছে সে এই প্রোডাক্টটা আপনি অন্য হাউসে গেলে পাবেন না। এই যে আয়োজনটা আপনি কি মনে করেন আপনি কিছুটা হলেও সফল হয়েছেন আপনারা স্কুল কর্তৃপক্ষ? আমার মনে হয় আমি সফল, কারণ আমি ম্যাক্সিমাম গার্জিয়ানদেরকে যখন আমি ব্যক্তিগত জিজ্ঞেস করেছি, কারণ আমাদের স্কুলটা একটা ফ্যামিলি, আমাদের এখানে কোনো মানে টিচার প্রিন্সিপাল বা এরকম এরকম কিছু আমাদের ভেদাভেদ নেই, আমরা হলাম টোটাল একটা ফ্যামিলি। আপনি যে কোনো একজন গার্জিয়ানকে জিজ্ঞেস করলে পারবেন, যেই আছে এখানে আমাদের যারাই প্রেজেন্ট আছে, যে কোনো কাউকে জিজ্ঞেস করলে পাবেন যে আমরা টোটাল জিনিসটাই যেটা করি আমরা গার্জিয়ানের কনসেপ্ট নিয়ে করি। তো ওরা যখন আমরা এই প্রোগ্রামটা কন্ডাক্ট করার আগে ওদের সঙ্গে আমরা জিজ্ঞেস করেছিলাম যে আমরা এটা কন্ডাক্ট করব, আপনাদের কোনো প্রবলেম আছে বা আপনারা কী ভাবেন যে এটা কন্ডাক্ট করা উচিত না উচিত না, তো ওরা আমাদেরকে সম্মতি দিয়েছে না, এটার থেকে আমাদের বাচ্চারা অনেক বেনিফিট হয়েছে বা আমরা বাচ্চারা অনেক অগ্রসর হয়েছে, যার জন্য আমরা তারপর আমরা এই স্টেপটা নিয়েছি আর এবং আমরা এই কন্ডাক্ট করেছি। অসংখ্য ধন্যবাদ। থ্যাংক ইউ। নমস্কার। তো আমি মানে ও তো আমাদের রয়্যাল কনভেন্ট স্কুলের স্টুডেন্টের একটা মা, আজকে আমি একজন মানে স্কুলের স্টুডেন্টের গার্জেন। খুব ভালো লাগছে আমাদের যে স্কুলের মধ্যে যে মানে এক্সিবিশনের প্রোগ্রামটা মানে অত সুন্দরভাবে করা হয়েছে, খুব সুন্দর, খুব ভালো। আর এগুলো করে কত বাচ্চারা কত কিছু শিখতে পারে, এক একটা সায়েন্সের করা আছে আর্ট অ্যান্ড ক্রাফের এগুলা জিনিস যে এক একটা করা হয়েছে খুবই সুন্দর, আর বাচ্চারা কি উৎসাহ করে মানে এগুলা জিনিস করছে, আর ম্যাডামরা কত কষ্ট করছেন অতদিন থেকে। আর আমাদের স্কুল তো সামার ভ্যাকেশন যেটা ছিল ওইটার মধ্যে অনেক মানে করা হয়েছে আর কি, আর স্কুল খোলার তো আর বেশি দিন হয়েছে না, এই যে এক্সিবিশন যে খুব সুন্দরভাবে করা হয়েছে, খুব ভালো লাগছে। ম্যাডামরা আর স্টুডেন্টরা সবাই মিলে খুব সুন্দর করছেন, এটার মধ্যে পড়াশোনা তো কোনো খারাপ বা কোনো দিকে লস এটা তো দেখছি না, খুবই সুন্দরভাবে মানে করা হয়েছে, পড়াশোনার সময় পড়াশোনা করা হয়েছে, স্কুল তো আর বন্ধ দেওয়া হয়েছে না বেশি সময় না, আমার তো মনে হয় না এটা সময় নষ্ট বা টাকা নষ্ট বা পড়া নষ্ট হয়েছে এটা তো আমার মনে হয় না। এটা তো সামার ভ্যাকেশন দেওয়া হয়েছিলো আমরা, এটার মধ্যেও করা হয়েছে, আর বাচ্চারা অনেক কিছু জিনিস শিখতে পারে, আমার তো মনে হয়েছে না এগুলা জিনিস এখন কোন গার্জেনের কী মনে হয়েছে এগুলা তো আমি তো বলতে, আমার খুব ভালো লেগেছে, বাচ্চারা অনেক কিছু শিখতে পারে এটা। হ্যাঁ, আমার তো খুব মনে হয় প্রত্যেক স্টুডেন্ট এগুলা করা উচিত, শেখা উচিত, মানে নতুন নতুন অনেক কিছু জিনিস শিখতে পারে স্টুডেন্টরা।